আমরা বিভিন্ন জন বিভিন্ন ধরনের ভাষা জানি, আর পৃথিবীতে আর যাই হোক অন্তত ভাষার কোনো শেষ নেই। ইন্টারনেটে সার্চ করলে আজকের দিনে দাঁড়িয়ে মোট ৭,১০০-এরও বেশি ভাষায় মানুষ কথা বলে। কিন্তু এমন একটা ভাষা আছে, স্যামুয়েলস কি বলছে, আচ্ছা যাই হোক, কিন্তু এমন একটা ভাষা আছে যেটার মধ্যে অক্ষর বা অ্যালফাবেটস নেই। কিন্তু সেই ভাষাটাকে যদি একটু ঠিকঠাক করে বোঝা যায় বা রপ্ত করতে পারি, তাহলে সেই ভাষাটা, সেই পার্টিকুলার ভাষাটা আমাদের বিভিন্ন গোপনীয় কাজে হেল্প করতে পারে। যেমন সিক্রেট কোনো মেসেজ পাঠানো। যদি আপনি কাউকে কোনো সিক্রেট কথা বলতে চান, তাহলে এটাই হচ্ছে সেটার বেস্ট ওয়ে। জানতে চান তো দেখতে থাকুন এই ভিডিওটা লাস্ট পর্যন্ত। আর এই ভিডিওটার মাঝখানে যে টেক্সটটা এলো না, সেটার ব্যাপারেও একটা তথ্য আছে। সো হ্যালো ফ্রেন্ডস, ওয়েলকাম টু আওয়ার চ্যানেল অবাক পৃথিবী। আমাদের প্রচেষ্টা বিজ্ঞান, বিজ্ঞান, ভগবান এবং বিভিন্ন আশ্চর্যকর বিষয়ের গল্পগুলিকে আপনাদের সামনে তুলে ধরা। তো এই গোপন ভাষাটার নাম হচ্ছে মর্স কোড। আমরা এর আগে একটা মুভি এক্সপ্লেন করেছি যেটার নাম হচ্ছে ইন্টারস্টেলার। সেই বইটার মধ্যে এই মর্স কোড কথাটা বলা হয়েছে। তো এই মর্স কোডটা আসলে কি? কোনো ভাষার বর্ণগুলোকে কোডে রূপান্তর করার একটা পদ্ধতি, যা দিয়ে এক ধরনের ছন্দের মাধ্যমে টেলি যোগাযোগ করা হয়। অর্থাৎ যেমন ধরুন ইংলিশে 3টে লেটার এ, বি আর সি, তাহলে এখানে আমরা শুধু এ লেটারটাকে মর্স কোডে যদি রূপান্তর করি, তাহলে সেটাকে দেখতে আর শুনতে অনেকটা এরকম লাগবে, আর বি লেটারটাকে এরকম লাগবে, আর যথাক্রমে সি লেটারটাকে অনেকটা এরকম লাগবে। শুনে নিয়েছেন, বোঝা হয়ে গেছে? তো আশা করি বোঝাও হয়ে গেছে আমি কি ধরনের কথা বলতে যাচ্ছি। তো প্রথমে আমরা জেনে নেব এর ইতিহাসের ব্যাপারে। 19 শতকের গোড়ার দিকে ইউরোপীয় পরীক্ষকরা বৈদ্যুতিক সংকেতের সিস্টেমের সাথে প্রোগ্রেস করছিল। ইলেকট্রোকেমিস্ট্রি আর ইলেকট্রোম্যাগনেটিজমের পরিবর্তন করে স্ট্যাটিক ইলেকট্রিসিটি আর ইলেকট্রিসিটি সহ বিভিন্ন কৌশলকে ব্যবহার করা হতো। 1820 সালে হেন্স খ্রিশ্চানের দ্বারা ইলেকট্রোম্যাগনেটিজমের আবিষ্কারের পর আর 1824 সালে উইলিয়াম স্টারজেনের দ্বারা ইলেকট্রোম্যাগনেট আবিষ্কারের পর ইউরোপ ও আমেরিকাতে ইলেকট্রোম্যাগনেটিক টেলিগ্রাফির একটা ডেভেলপমেন্ট দেখা যায়। প্রাচীন টেলিগ্রাফ সিস্টেমগুলির মধ্যে অনেকগুলিতে সিঙ্গেল নিডল সিস্টেমের ব্যবহার করেছিল, যা একটি খুব সহজ কিন্তু শক্তিশালী যন্ত্র ছিল। তো যাই হোক, এর আসল ব্যাপারটা হচ্ছে এর কাজ খুবই ধীরে হতো, কারণ রিসিভিং অপারেটরকে সুচের দিকে তাকানো আর মেসেজ লেখার দিকে তাকানোর দিকে লক্ষ্য রেখে কাজ করতে হতো। তো স্বভাবতই এটার একটা বিকল্প ব্যবস্থার দরকার ছিল, যার ফলে আবিষ্কার হয় টেলিগ্রাফিক ইনস্ট্রুমেন্ট, অর্থাৎ যার সাহায্যে মর্স কোডকে তৈরি করা বা লেখা হয়। একটা ড্যাশ আর একটা ডটের জন্য দুটো আলাদা সাউন্ড বা শব্দ করে, যা এই সিঙ্গেল নিডল ইনস্ট্রুমেন্টকে একটা অডিয়েবল ইনস্ট্রুমেন্টে পরিণত করে। তো এটা ছিল এই যান্ত্রিক কার্যকলাপের ইতিহাস। এবার আসি এই যন্ত্রটা আবিষ্কারের পিছনের কারণ কি। টেলিফোন আবিষ্কারের অনেক আগে, অর্থাৎ প্রায় 36 বছর আগে, যখন কমিউনিকেশন চিঠির সাহায্যে হতো, আমেরিকার একজন বিজ্ঞানী যার নাম ছিল স্যামুয়েল মর্স, সেই সময়টা ছিল 1825 সাল, যেই সময় এই স্যামুয়েল মর্স নামক বিজ্ঞানী কোনো কাজের দরুন তার বাবা মার থেকে প্রায় 500 থেকে 600 কিলোমিটার দূরে ওয়াশিংটন ডিসিতে ছিলেন কোনো কাজের সূত্রে। সেই সময় তার মায়ের মৃত্যু ঘটে, কিন্তু সে যেহেতু এতটা দূরে ছিল, এতটা ডিস্টেন্সে ছিল, সেই জন্য তৎক্ষণাৎ তার কাছে কোনো খবরই পৌঁছায়নি। তার বাবা তাকে একটা চিঠি লেখে, কিন্তু সেই চিঠি তার কাছে যতদিনে পৌঁছায় ততদিনে বহু দেরি হয়ে গেছিল। সে চিঠি পেতেই তার মায়ের কাছে ফিরে আসে, কিন্তু দেখে যে তার মা বহুদিন হলো তাকে ছেড়ে এই পৃথিবী থেকে চলে গেছেন। এই ঘটনার পর তিনি একেবারে ভেঙে যান। তিনি দুশ্চিন্তায় ভেঙে পড়েন তার বাবার জন্য, তার পরিবারের বাকি সদস্যদের জন্য, কারণ তাকে অনির্দিষ্ট সময়ের জন্য বাড়ির বাইরে থাকতে হয়। সেই ঘটনার পর তিনি একটা কথা খুব পরিষ্কারভাবে বুঝে গেছিলেন যে এই চিঠির মাধ্যমে যে কমিউনিকেশন করা হচ্ছে তার থেকেও দ্রুত কোনো কমিউনিকেশন ব্যবস্থার প্রয়োজন। তাই প্রায় তখন থেকেই তার মাথায় কিছু একটা প্ল্যান চলতে থাকে যে এরকম কিছু একটা ডিভাইস বা যন্ত্র বানাতে হবে যা ইনস্ট্যান্টলি খবর পৌঁছে দেবে। তারপর আসলো সেই সাল 1836 সাল। সেই সময় তিনি একটা প্রজেক্টে কাজ করা শুরু করে, যার ফলে ইলেকট্রিক কারেন্টের সাহায্যে, ঠিক একটু আগে যে মেকানিজমের কথা বললাম সেই মেকানিজমটা, এক স্থান থেকে অন্য স্থানে কোনো বার্তা পাঠানো। তো যেহেতু এবার ইলেকট্রোম্যাগনেটিকের সাহায্যে কোনো বার্তাকে প্রেরণ করা হয় বা পাঠানো হয়, সেখানে একটা বিপ বিপ বলে শব্দ তৈরি হতে শুরু করে। তো এবার শুরু হলো আর এক ধরনের মুশকিল। এই বিপ বিপের সাহায্যে কেউ কিভাবে কোনো মেসেজ পাঠাবে?
তো সেই সময় এই শূন্যস্থানকে পূরণ করা হলো প্রতি কটা লেটারকে সেই বিপ বিপের অনুসারে সাজিয়ে। ছোট বিপগুলোকে বলা হচ্ছে ডিট, আর বড় বা লম্বা বিপগুলোকে বলা হচ্ছে ড্যাশ, আর এই বিন্দুর বিন্যাস বা ডট অর্ডারগুলোকেই বলা হচ্ছে মর্স কোড। তো সব থেকে ছোট কম্বিনেশন হলো 1, যেমন লেটার ই আর লেটার টি। তো ই এর ক্ষেত্রে একটা ডট আর টি এর ক্ষেত্রে একটা ড্যাশ। আর সব থেকে বড় কম্বিনেশন হচ্ছে 4, আর এই বড় কম্বিনেশনটা অনেকগুলো লেটারের ক্ষেত্রে ব্যবহার করা হয়ে থাকে। তো তারপরে দুদিকে দুটো টেলিগ্রাফিক মেশিনকে রেখে পরীক্ষা করা শুরু হলো। একটা দিয়ে বার্তা পাঠানো হলো, তো আর একটা দিয়ে রিসিভ করা হলো। আর তারপর যখন রিসিভড কোডকে ডিকোড করা হলো তখন সেই রেজাল্ট একেবারে পারফেক্ট। আর তারপরেই এই দুনিয়া এই কোডকে মর্স কোড নামে চিনল। তো এই ছিল আজকের টপিক। আপনারা জানান আপনাদের এই মর্স কোডের ব্যাপারে জেনে কেমন লাগলো, নতুন কিছু শিখলেন কিনা, আর যে পয়েন্টগুলো আমি বললাম সেগুলো আপনারা আগে থেকে জানতেন কিনা, আর যদি না জেনে থাকেন তো ব্যাপারটা জেনে আপনাদের কেমন লাগলো। ও লাস্ট পয়েন্ট, তো আগে যেমন আমি একটা কথা বলেছিলাম যে এই SMS টিউনটার ব্যাপারে একটা গোপন তথ্য আপনাদের দেব। তো এটা ছিল নকিয়ার একটা আইকনিক রিংটোন বা মেসেজ টোন, আর এই মেসেজ টোনটা ছিল মর্স কোড দিয়ে তৈরি। আর সেই টিউনটাকে বা মর্স কোডটাকে ডিকোড করলে যেটা হয় সেটা হচ্ছে SMS, অর্থাৎ নকিয়ার সেই অথেন্টিক রিংটোনটা SMS এর জন্য বাঁচত, আর সেটা SMSই বলতো ইন মর্স কোড ল্যাঙ্গুয়েজ। আর যদি এরকমই আরও ইন্টারেস্টিং ফ্যাক্টস জানতে চান তাহলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন, লাইক করুন, শেয়ার করুন, আপনাদের ফ্যামিলির সাথে শেয়ার করুন, বন্ধুদের সাথে শেয়ার করুন। প্লিজ সাবস্ক্রাইব করুন, কমেন্টস করুন, প্লিজ, যেটা খুব ইম্পর্টেন্ট, কমেন্টটা করুন যাতে আমি আপনাদের মতামতের ব্যাপারে একটু ওয়াকিবহাল হই। আর প্লিজ আমাদের সাথে কানেক্টেড থাকুন, আমাদের পরের ভিডিওটি খুব শিগগিরই আপনাদের জন্য নিয়ে আসতে চলেছি।